আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। আজকে আমি আপনাদেরকে যে প্রোডাক্টের দাম সম্পর্কে বলবো তা হচ্ছে হেয়ার ড্রায়ার। তো ভিউয়ার্স, আজকে আপনারা এই ভিডিওতে কিন্তু অনেক ব্র্যান্ডের ভালো ভালো সব ওয়ার্ল্ড ক্লাস ব্র্যান্ডের কিন্তু হেয়ার ড্রায়ার দেখতে পাবেন। এখানে কিন্তু মজার থেকে শুরু করে প্রেস্টিজ, তারপর গিমি, নোভা, তারপর বিএনজি, অনেক ব্র্যান্ডের কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। তো আমাদের সাথে হচ্ছে রোকন ভাই। আজকে আমরা চলে এসেছি ময়মনসিংহ কোকারিজ, আপনারা জানেন যেটা একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান আপনাদের জন্য, আর এটা হচ্ছে ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডস চ্যানেলের একমাত্র কোকারিজ পার্টনার। তো ভিউয়ার্স, আজকে আমরা রোকন ভাইয়ের কাছ থেকে জেনে নিব এই যে সুন্দর যে হেয়ার ড্রায়ারগুলো আছে এগুলোর দাম। এটা হচ্ছে সবচেয়ে কম রেঞ্জের, সব 1200 ওয়াট। আর এটার দাম কত? 550 টাকা হলে এটা কেনা যাবে। শুধু গরম হাওয়া বের হবে চুল শুকানোর জন্য। শুধু গরম হাওয়া, চুল শুকানোর জন্য। আর যেগুলোতে দেখা যায় যে ঠান্ডা হাওয়া হয় সেগুলোতে নেল পলিশ শুকানো যায়। তারপরে দেখা গেলো মুখে আপনারা একটা মাস্ক দিয়েছেন, সেই মাস্কটা শুকানো যায়, বিশেষ করে ব্ল্যাক মাস্ক। ওগুলো বিভিন্ন কাজে কিন্তু ব্যবহার করা যায়। কিন্তু গরম যেগুলো সেগুলো দিয়ে কিন্তু শুধু চুল শুকানো বা কাপড় শুকানোর কাজটাই করা যায়। এটা হচ্ছে 1800 ওয়াট। এটা নোভা। এটার দাম কত? 550 টাকা। এটা কত? 650 টাকা। 3000 ওয়াট। এটার দাম হচ্ছে 650 টাকা। প্রেস্টিজের সোজা করে ধরেন ভাইয়া কাইন্ডলি। হ্যাঁ, প্রেস্টিজের যেটা দেখতে পাচ্ছি এটা কত? 2300 ওয়াট। 750 টাকা। প্রত্যেকটার সাথে মুখ থাকে, এগুলো চুল রিবন্ডিং করার সময় অনেক কাজে লাগে। এটার দামটা কত বললেন ভাইয়া? 750 টাকা মাত্র। এই শুধু গরম বাতাস। আপনার অন হয়, ঠিক আছে? এটা 1 পাওয়ার 2 পাওয়ার, শুধু ঠান্ডা বাতাস ধরবে কমার বেশি। এর আগে ভিডিও দেখেছিলাম, শুধু মিনিমাম ম্যাক্সিমাম। এটা হলো আপনার কম গরম হবে, এখন গরম হচ্ছে না, বেশি গরম করা হবে প্রফেশনাল ইউজের জন্য। প্রেস্টিজ কোম্পানি। বিএনজিটা সবচেয়ে বেস্ট প্রফেশনাল ইউজার। আরও আছে, আমি একটু দেখাচ্ছি। তবে পার্লারগুলোতে কিন্তু আপনারা বিএনজি দেখবেন ইউজ করে। এটার দামটা একটু জানবো। এটা অনেকটা প্যানাসোনিকের ডিজাইনের। কারণ এটা মোটরটা আরো হেভি। এটার দাম কত পড়বে ভাই? 1050 টাকা। $1050 টাকা। গ্যারান্টি ওয়ারেন্টি কি ভাই সেটাও একটু জানি। 1 বছরের ওয়ারেন্টি। 1 বছরের মধ্যে কিছু হলে রিপেয়ার করে দেওয়া হবে। আর এগুলো আছে 2 বছর ওয়ারেন্টি। এগুলো মোটামুটি ওয়াট বেশি 2 বছর ওয়ারেন্টি। এটা 4500 ওয়াট। বিএনজি কিন্তু 1800 ওয়াট মাত্র, ঠিক আছে? আর এটা 4500 ওয়াট। এটা মানে কি দেওয়া, মুখ দেওয়া, মানে সাইডে যেন বাতাসটা উড়ে না যায়।
ও বাবা, 3টা। এটা কিন্তু অনেক হেভি, 4,500 ওয়াট। অনেক। অনেক। এটার দাম কত পড়বে? এটার দাম কত ভাইয়া? এটার দাম হলো আপনার 1150 টাকা। 1150 টাকা। আমি একটু দেখাচ্ছি এটা। অনেক অনেক পাওয়ার, গরম বেশি, আর ঠান্ডা চাপ দিলে গরম বের হচ্ছে, ঠিক আছে। যদি তার ঠান্ডার প্রয়োজন হয় শুধু এই বাটনটা প্রেস করলে হবে, এই বাটন প্রেস করলে অটোমেটিক ঠান্ডা ঠান্ডা এসে ঠান্ডা এখন ফুল এখান থেকেও বাতাস পাওয়া যাচ্ছে, ঠান্ডা বাতাস, একেবারে বাতাস ঠান্ডা। আর ডায়ার কিন্তু শুধু এখন শুধু চুল শুকানোর জন্য না, অনেক পারপাসে ইউজ করে। দেখা যায় কোথাও শেক দিতে হবে, আপনারা একটা কাপড় রেখে কিন্তু সেই জায়গায় শেকও দিতে পারবেন। একেবারে এসির মতো বাতাস, আর ছেড়ে দিলে গরম হবে, এখন গরম হবে, এখন গরম। ভাইয়া আবার হাত ছিটা দেয় গরমে, অনেক গরম। আচ্ছা, এবার দেন তো বাতাস। মানে ছেঁকে আসছে, মাথায় অনেকে রেখে দেয় যে স্টিম দেয়, যে স্টিম করার জন্য। সুন্দর, মানে আঁচড়ানো যাবে, এটা দিয়ে আঁচড়ানো যাবে। গরম ভাই, ছেঁকা টেকা খায় না। তো এটার দামটা একটু বলে দেই। 1150 টাকা, এত কিছু পাচ্ছি আমরা, দারুণ। আচ্ছা, এই যে মুখগুলো, ইকুইপমেন্টগুলো, এগুলো আলাদা কিনতে পাওয়া যায় না, সেটের সাথে আসে। $1150 টাকা। ম্যাক্স ব্লুরে অ্যানিয়ন, এটা অনেক, ওগুলো ছিল প্রফেশনাল ইউজ করতে হবে, ঠিক আছে। এটা দৌড়ে দেখি বুঝতে হবে, অনেক ভাইয়া যেহেতু বললাম, আমি তো দেখলাম খুবই সুন্দর, কিন্তু এগুলো উন্নত মাল যেগুলো সেগুলো থেকে 3টা বাটন থাকবে, 1, 2, 3টা বাটন থাকবে। এটার দাম হলো আপনার, এটা 1250 টাকা। 1250 টাকা। এটা একটা দেখেন, এটার দাম হলো 1150 টাকা। 1150 টাকা। এটার সাথে কি চিরুনি দেওয়া আছে, আর 2টা মুখও দেওয়া আছে। 2টা মুখ থাকবে, একটা চিরুনি থাকবে, আর একটা চিরুনি আছে। 1150 টাকা। 5000 ওয়াট, যত ওয়াট বেশি হবে তত ভালো হবে। 5000 ওয়াট, 4500। এটা কত দাম? 4500টার দাম কত? ম্যাক্স যেটা মানে দেখাচ্ছি 1250। ম্যাক্সেরটা কত? 1150 না 1250? 1150। 1150। আচ্ছা আচ্ছা, আর একটার সাথে অনেক কিছু পাওয়া যাচ্ছে, একটার সাথে কিছু পাওয়া যাচ্ছে না। আপনারা হয়তো বলতে পারেন যে আমরা দেখছি ম্যাক্সের সাথে অনেক কিছু পাওয়া যায়, তখন তো আরেক ভেজাল। 5000 ওয়াটেরটা তেমন কিছু, মানে 2টা শুধু মুখ পাওয়া যাচ্ছে, আর 4500 ওয়াটের সাথে আপনারা 2টা চিরুনিও পাচ্ছেন। ফ্যাশন স্যালন, প্রফেশনাল হেয়ার ড্রায়ার, 5000 ওয়াট। এটার দাম কত? 1250। 1250 টাকা হলে এটা কেনা যাবে। আচ্ছা, 4000 ওয়াট, এর দাম হলো আপনার 750 টাকা। 750 টাকা। 750 টাকা হলে কিন্তু এটা কেনা যাবে। এটা একটা মজা,
এটা হলো 850 850 টাকা হলে এটা কেনা যাবে 4000 ওয়াট 4000 ওয়াট। তো ভিউয়ার্স আমরা কিন্তু আরও আছে, আরও সেগুলো দেখাচ্ছি আপনাদেরকে। আমরা যে দামটা একটু জানিয়ে দিচ্ছি আপনারা এখানে। ফিলিপস প্রফেশনাল, যেটা আমি কিন্তু ফিলিপস এটা ইউজ করি। 1 2 তিনটা, আগে কিন্তু অপশনটা ছিল না, এটা নতুন এসেছে 2018 নতুন আপডেট। আগে ছিল 2টা ছিল, আমি তো ইউজ করি বাসায় যেটা ফিলিপস হেয়ার ড্রায়ার। কত? 1050 টাকা। সবগুলো যেগুলো প্রায় সবগুলো প্রফেশনাল হেয়ার ড্রায়ার, প্রত্যেকটা নিচে লেখা আছে প্রফেশনাল। তো ভিউয়ার্স আমি আপনাদেরকে বেশ কিছু হেয়ার ড্রায়ারের কালেকশন দেখালাম। এখন যে কাজটা করবো, এখানকার অ্যাড্রেস ফোন নাম্বারটা দিয়ে দিব। এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেটের নিচতলা, ঢুকতে হাতের বাম দিকে 2টা দোকান পরে, এটা হচ্ছে ময়মনসিংহ কোকারিজ। আর আমি এখানকার ফোন নাম্বারটা বলে দিচ্ছি 019121965997। আমি আরেকটা নাম্বার বলছি 0924613649। তো ভিউয়ার্স আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন এবং সাবস্ক্রাইব করবেন আমার ইউটিউব চ্যানেল ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডস এবং আমার আনাদের চ্যানেল শপিং টিভি। আল্লাহ হাফেজ।